নির্দেশিত সুরারোপিত অভিশপ্ত কুরুক্ষেত্র আজ অষ্টাদশ দিবস কুরুক্ষেত্রে যুদ্ধ হইয়াছে সমাপ্তি, পঞ্চ পাণ্ডব হইয়াছে জয়ী। তাই ধর্ম স্থাপন করিয়া যাইব আমি মথুরায়, যদা যদা হি ধর্ম গ্লানির ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কেন কাঁদ কেন কাঁদ একলা নিবিড়ি তমসা একলা নিবিড়ি দেখো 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 দেখো
একি মাতা কার কাটা মুন্ডু হাতে লইয়া করিছু তুমি ক্রন্দন বধূ মাতা তুমি মূর্খ আমি শ্রীকৃষ্ণ ও তুমি শ্রীকৃষ্ণ বুঝে আছি তব ছল নাই কুরুবংশ হয়ে আছে ধ্বংস হে বাসুদেব তো তোমার জ্ঞানের অধীন মানব যদি ভুল পথে হয় পরিচালিত আমি প্রতিজ্ঞা করেছিলাম কুরুক্ষেত্রে যুদ্ধে অস্ত্র ধারণ করিব না, কিন্তু জাগতিক অনিয়ম লোভ হিংসা মদগর্ব দ্বৈত শক্তির বিরুদ্ধে বাধ্য হলাম অস্ত্র ধারণ করিতে। মিথ্যার চেয়ে মহত্ব বড়, ব্যক্তির চেয়ে সমষ্টি বড়, তাই ঝাঁপিয়ে পড়েছি ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে। কৌরবদের চিরকালের শত্রু পাশা খেলা বনবাস সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ দ্রৌপদীর বস্ত্র হরণ, তাই আমি চেয়েছিলাম ধর্মরাজ্যের প্রতিষ্ঠা। হে বাসুদেব বুঝাচ্ছি বুঝাচ্ছি সবই তো তোমারই কৌশল, তোমারই কৌশলে আজ পঞ্চ পাণ্ডব হয়েছে জয়ী, আমি হারাইছি শত পুত্র, আমি যদি হয়ে থাকি সতী রানী আমিও তারই মতো মারি অভিশাপ, আমার অভিশাপে তোমার সম্পর্কে তোমার সম্পর্কের যদি বংশ হইবে ধ্বংস। সর্বকারণের কারণ আমি জগৎপতি কেন বোঝো না, কেন বোঝো না সর্বকারণের কারণ আমি কেন বোঝো না। শতপুত্রী জন্ম গান্ধারী মা বংশে পাতি দিতে আর কেহ রইল না, শতপুত্রী জন্ম গান্ধারী মা বংশে পাতি দিতে আর কেহ রইল না, স্মৃতির সে দৌড় মুছি কেন বল না, শোকাতুরা রমণীর ব্যথা বোঝো না, স্মৃতির সিঁদুর মুছি কেন বল না, শোকাতুরা রমণীর ব্যথা বোঝো না, ফুল ফুটে ঝরে যায় নয়নে বড়
ফুলে ফুটে ঝরে যায় নয়নে বড় এ বুকে হাহাকার শুধু কান্না পাশুনে সর্বকারণ্যের কারণ্য ধর্ম তথা জয় দেখাইল দয়া উজ্জ্বল লেখে গানে এই কামনা নারায়ণ সর্বকারণ্যের কারণ্য আমি কেন বোঝো না Yeah.